সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মেলার ট্যাগ কাউন্দিয়া, ঢাকা। দেখতেই পাচ্ছেন যে একদম ঘরের আঙ্গিনায় বলা চলে, অনেকটা থাকার ঘরের পাশেই পরিকল্পিতভাবে বেশ কিছুদিন হলো গরু লালন পালন করা হয়। এবং এই গরু লালন পালন করে এখন কেমন আছেন, আর লসে আছেন না লাভে আছেন, টোটাল বিষয়টা নিয়ে কথা বলে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এই খামার যিনি সার্বক্ষণিক পরিচালনা করেন একজন সফল নারী, বলবো সফল না ব্যর্থতা, আসলে টোটাল বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আমরা আগে গরুগুলো ঘুরে দেখানোর চেষ্টা করি যে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি সবই উন্নত জাতের গাভী এবং বাছুর দেখতে পাচ্ছি। আর এখানে একটা জিনিস দর্শক দেখতে পাচ্ছি যে সনাতন পদ্ধতি, গ্রাম্য পরিবেশে যেভাবে গরু লালন পালন করা হয় সেইভাবেই আসলে করা হয়। সেগুলো এই যে খাবার চারিগুলো দেখে বোঝা যাচ্ছে অনেকটা সনাতন পদ্ধতিতে গরু লালন পালন করা হয়। আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি দর্শক। তো আপনারা আমাদের সাথে থাকেন এবং অনুপ্রেরণার যোগান বিধায় আমরা দেশের বিভিন্ন আনাচে ছুটে যাই, সফলতা এবং ব্যর্থতার গল্পগুলো তুলে ধরার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে এসেছি। তা আমরা কথা বলবো সেই সকল নারীর সাথে যে সংসারের পাশাপাশি সে কিভাবে গরুগুলোর যত্ন করেন এবং গরু লালন পালন করে এখন কেমন আছেন সেটি জানানোর চেষ্টা করবো। তো চলুন আমরা কথা বলি। আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি ভালো। কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ শারমিন বেগম। শারমিন আপু। আচ্ছা, এই গ্রামটার নাম কি? এই গ্রামটার নাম পাহাড়িয়া ট্যাগ। পাহাড়িয়া ট্যাগ, হ্যাঁ, ইউনিয়ন কাউন্দিয়া। ইউনিয়ন কাউন্দিয়া, আমিনবাজার, সাভার। হ্যাঁ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার বাড়ির পাশেই, থাকার ঘরের পাশে অনেকটা বলা চলে গরু লালন পালন করেন। তাই গরু কতদিন হলো লালন পালন করেন? আমি গরু প্রায় মনে করেন যে 10 বছর ধরে লালন পালন করতেছি। 10 বছর হলো? হ্যাঁ। আচ্ছা, যখন শুরু করেছিলেন কয়টা দিয়ে শুরু করেছিলেন? তখন আমি 2টা দিয়ে শুরু করছিলাম। যেমন 2টা গাভী কিনছিলাম, একটা 75,000 টাকা, একটা 80,000 টাকা দিয়ে, 1.5 লাখের মতো আর কি। 2টা দিয়ে মনে করেন যে প্রথমে আমার এই খামারি উদ্বোধন শুরু। তখন মনে করেন যে আমি এই 2টাই কিনছিলাম। এরপরের থেকে মনে করেন আল্লাহ দিলে আমার গাই বাচ্চা দিতে দিতে মনে করেন আমি আমার খামারটারে বড় করছি। এর মধ্যে মনে করেন যে আমি কিছু বিক্রিও করছি, কিন্তু বাহির থেকে আমি আর আমার কেনার দরকার পড়ে নাই। মনে করেন আমি লালন পালন করে আল্লাহ আমার যা দিছে এগুলা থেকে মনে করেন আমি এখনো যেগুলা পালতেছি এগুলা সব আমার পালের বাচ্চা। মানে বাহির থেকে আর কোনো কিনে নাই। একটু থামাই, যেটা এই যে শুরু করলেন যখন, এর উৎসাহটা কার কাছ থেকে পেলেন? উৎসাহটা প্রথমে পাইছিলাম মানে আমার বাবা থেকে। আচ্ছা। আমার আব্বু আমার বাবার বাসায় মানে গরু পালতো। তখন আমার স্বামী মাছের খামার করছিল। মাছের খামার করার পরে তার কাছে কিছু টাকা আসছিল। তখন আমার আব্বু আর কি বলে যে আমার বাসায় গরু আছে, তাহলে তুমি এক কাজ করো, 2টা গাভী কিনা নাও। তখন সে বললো আমার যে আমার শ্বশুরের আমার আব্বা মানে বলার পরে তখন আমার বললো যে তাহলে তোমার আব্বু যখন বলতেছে তাহলে 2টা গরু কিনি, তুমি কি করতে পারবা, পরিচর্যা করতে পারবা? তখন আমি বললাম যে আচ্ছা, তাহলে টাকা যখন আছে আপনি যখন কিনতে চান তাহলে কিনেন, দেখি আল্লাহ যদি দেয় কিছু। তখনই মনে করেন যে উৎসাহটা প্রথমে আমার আব্বুই দিছিল। সাহস করে শুরু করলেন এবং সফল হলেন? হ্যাঁ, সফলও হয়েছি। এখন বর্তমান মনে করেন যে আমার তো গরু যাই পাল্টাছি, এখন তারা যে পরিমাণে দুধ দেয় এই পরিমাণে দুধ মনে করেন আমার গরুর এক বেলার খাওয়ানোর টাকাও হয় না। আচ্ছা। এখন প্রত্যেকটা মনে করেন নিজের সংসার থেকে এদিক থেকে খাবলা খুবলা আর কি গরুর মনে করেন যে বাহির থেকে করে কষ্ট করে আর কি এখন খাওয়াইতেছি, কিন্তু আমার গরুর এখন বর্তমানে দুধ নাই। আচ্ছা, আমরা একটু আরো কথা জানবো। আমরা একটু গরুগুলো দেখানোর চেষ্টা করি। আমরা এখানে এই যে গরুটা শুয়ে রয়েছে দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু? এটা হইলো বলে এটাকে ফিজিয়ান জার্সি জাতের। আচ্ছা, এটা কি আপনার খামারের? হ্যাঁ, এটা আমার খামারের। এটা হলো মা, ওর প্রথম বাচ্চা এটা। আচ্ছা, এটা মা। হ্যাঁ, এইটার প্রথম বাচ্চা ওইটা? হ্যাঁ। এটা কি কেনা ছিল? না, এটা কেনা ছিল না, এটা আমার পালের বাচ্চা। ওর মাকে কিনছিলাম। আচ্ছা, এর মাকে কিনছিলাম? হ্যাঁ, এর মাকে কিনছিলাম। এর পেটের থেকে ওইটা হয়েছে, তারপর ওটার পরে আবার এই যে এটা হয়েছে। হ্যাঁ। আচ্ছা, তো এইটা কত লিটার দুধ দেয়? এইটা মনে করেন যে এটার দুধ দিছে প্রথমে 12 থেকে 13 কেজি। এটা কি এক বেলায়? না, 2 বেলা মিলে। মানে আমার এইখানে ওইরকম আর কি আলো বাতাসের মানে অনেক অভাব হয়। যেমন পরিচর্যার অভাবটা কি, আমার ফ্যান ট্যান ওইরকম আমি মানে প্রচুর পরিচর্যা পুরোপুরি ভাবে আর কি করতে পারি না। যদি করতে পারতাম তাহলে দুধের পরিমাণও বাড়তো। আর তাছাড়া মনে করেন যে আমার ওইখানে এখন আমার আয় রোজগার মোতাবেক আমি মানে ওইরকম ওদের খাওয়ান খাদ্য ঠিক মতন দিতে পারতেছি না, তা নাহলে দেখতে মনে করেন যে আরো ভালো দেখা যেত। আচ্ছা, মানে পরিচর্যার কারণে বা খাওয়ানোর কারণে আসলে দুধ প্রোডাকশনটা বেশি হচ্ছে না। তাহলে এইটার বাচ্চা ওইটা না? হ্যাঁ,
এটা কি বাচ্চা দিয়েছে? হ্যাঁ, এটা প্রথমে একটা বাচ্চা দিছে। এখন আর কি ওই বাচ্চাটা 3 মাসের কালে বাসায় তো মনে করেন যে খোলামেলা বাড়িঘর, এই কুকুরের বাচ্চা কামড় দেওয়া, এই বাচ্চাটা রাখতে পারিনি, মানে মারা গেছে গা। এটা প্রথম বাচ্চা দিছে। আচ্ছা, তো ওটা কতটুকু দুধ দেয়? এটা মনে করেন যে ওর মার মতনই। প্রথমে মনে করেন যে আগে 7 কেজি 8 কেজি দিত সকালে, 2 বেলা মিলিয়ে 12-13 কেজি আর কি। আচ্ছা, ওই যে আমরা বাছুরটা দেখতে পাচ্ছি, ওটা তো জাত মাশাআল্লাহ অনেকটা ভালো মনে হয়। এই বাছুরটা কোনটা? এই বাছুরটা এই যে এটা। আচ্ছা, আমার মাকে পরে দেখবো। ওই বাছুরটা কি বাছুর এটা? এটা মনে করেন যে এটা অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান কি এটা বকনা না ষাঁড় বাচ্চা? বকনা। বকনা। হ্যাঁ, এটা তো গাভী বানাবেন নাকি? হ্যাঁ, এটা গাভী বানাবো। এটার বয়স এখন বর্তমান 2 বছর 2 মাস। কিন্তু আপা 2 বছর হিসেবে গ্রোথ কম হয়েছে। হ্যাঁ, গ্রোথ কম হচ্ছে। আমি বললামই তো, আমার পরিচর্যা আমি ওরকম ভালো মতো খাবার দাবার ওইরকম দিতে পারি না, সুযোগ সুবিধা ওইরকম দিতে পারি না। যেমন ধরেন ফ্যান ট্যান অমুক মনে করেন যে পরিচর্যা আলাদাভাবে লাগে, কিন্তু আমি এটা ওদের মানে আমার আয় রোজগারের ক্ষেত্রে আমি এটা দিতে পারতেছি না। আচ্ছা, তো এই যে বলতেছেন আয় রোজগার, এখন আসলে আয়টা কেন কম হচ্ছে? আয়টা কম হচ্ছে মনে করেন আমি তো মনে করেন যে এখন আমার গরু আমি একটা বাচ্চা ধরাইতে পারি না। আচ্ছা, বাচ্চা ধরাইতে পারেন নাই না হচ্ছে না আসলে? ওই তো ওইটাই মনে করেন, কিছু গরু আছে যেমন বাচ্চা দেওয়ার পরে 45 দিনের মাথা হিট আহে, কিন্তু আমার গরু মনে করেন 4 মাস হয়ে গেছে এখনো হিট আহে নাই। এটার কারণটা কি ডাক্তার কিছু বলে নাই? এটার কারণটা এখন আমি তো আর কেমনে বলুম। এখন তো যখনই মনে করেন যে গরু গরম হয় তখন ডাক্তার আইনা হিট দেই, মানে বীজ দেওয়ার পরে মনে করেন যে 1-1.5 মাস পরে আবার নতুন করে আবার হিট আসে। এখন বীজেই সমস্যা নাকি আমার ডাক্তারিদের কোনো কাজে কর্মে সমস্যা আছে, এখন আমি তো আর বলতে পারবো না। আমি তো আনারি মানুষ, আমাকে যা দিয়ে বুঝা যায় আমি তাই তো বুঝি। কিন্তু ডাক্তার চেঞ্জ করেন নাই যে এক ডাক্তার? হ্যাঁ, এক ডাক্তার জীবনে এক ডাক্তার ছাড়া আরেক ডাক্তারও দেই, তারপরে এই একই রকম সমস্যাই। আচ্ছা, কিন্তু ডাক্তাররা কি কোনো রোগও এটা ধরতে পারে নাই আসলে? না, তখন তো এরকম তো রোগ মুগের কথা কোনো কিছু মনে করেন যে বলে না। কিন্তু হিটটা যে নষ্ট হয় এটা তো অবশ্যই কোনো না কোনো কারণ আছে। হ্যাঁ, হয়তো কোনো কারণ আছে, কিন্তু সেই কারণগুলো ডাক্তাররা বলে না। না, ওইরকম ভাবে কিছু জানা হয় না। তাহলে কি আসে, টাকা নিয়ে যায়, টাকা ইনকামের জন্য বারবার আসে? এখন বলবো কিভাবে, এটা হইতেও পারে যে বীজ ভালোই থাকে না মন্দ থাকে, আমরা তো আর বুঝি না। আমরা ডাকি, তারা আসে, আইসা দিয়ে তারা টাকা নিয়ে চলে যায়। আচ্ছা, আমরা পিছনে আরো কিছু গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কতদিন হয়েছে? এটা কি আপনার পালে? হ্যাঁ, এই সাদাটা। হ্যাঁ, এটা আমার পালের বাচ্চা। আচ্ছা, এটার মাকে আমি বিক্রি করে ফেলছি। আচ্ছা, এটা দুধ দেয় কেমন? এটা দুধ দেয় মনে করেন যে এগুলার মতোই 7-8 কেজি এরকমই। মানে আমার ওইরকম দুধের গরু, মানে যে গরু আছে ওই তুলনায় আমার গরু দুধ হয়। কিন্তু আপা আসলে গরুগুলো দেখে কিন্তু মনে হচ্ছে যে সবগুলো গরু 15-16 কেজি দুধ দেওয়ার মতো গরু আসলে। তো এটা কি আসলে খাওয়ান দাওয়ান বা পরিচর্যার কারণে এটা হচ্ছে? হয়তো বা হইতেও পারে। আমার খাবার দাবার কিন্তু আমি গরুর ওই তুলনায় খাবার দাবার ঠিক মতন দিতে পারি না। আচ্ছা, কালোটা? এই কালোটার দুধ হয় সকালে মনে করেন 14 কেজি। এটা মানে দুধ হয় ভালোই, 2 বেলা মনে করেন 17-18 কেজি এটা দুধ হয়। মাশাআল্লাহ, এটাও আপনার পালের? হ্যাঁ, এটাও আমার পালের বাচ্চা। এটা দিয়েই শুরু, এটার মারে দিয়েই শুরু। এটার মারে দিয়ে শুরু? হ্যাঁ, এটার মারে দিয়ে মনে করেন আমার এই মানে ফার্মের উদ্বোধনী এটার মারে দিয়ে প্রথমে শুরু। আরেকটা ছিল, এটা মানে ওর মারে বিক্রি করে ফেলছি। আর এটার থেকেই মনে করেন আমার প্রথম বাচ্চা হিসেবে ধরবার গেলে এখন ওইটা আরেকটা হাড় বাচ্চা পাইছিলাম। আর মনে করেন যে 3টা বাচ্চাই মানে বললামই তো যে মারা গেছে, ওর পেটে থেকেই মারা যায়। আচ্ছা আচ্ছা, মানে কনসেপ্ট ডেলিভারিটা হয় না, পেটে মারা যায়। 6 মাস 7 মাসের কালে মানে বাচ্চাটাও ডেলিভারি করে রাখলাম। আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি? হ্যাঁ, পাশে এটা আমি কিনছি। এটা কেনা কত দিয়ে? এটা কিনছিলাম পাড়াগাওয়ার থেকে 1,06,000 টাকা দিয়ে। এটার বাচ্চা এটা মানে দুধের হাসায় কিনছিলাম, কিন্তু এটাও দুধ নাই সেরকম। মানে যখন কেনেন তখন বিক্রেতা কি বলছে যে দুধ কত? তখন বলছিল যে 2 বেলা মিলে 8 কেজি হবে আর কি। আমার বাসায় আনার পর থেকে আমি 6 কেজি দুধ পাইনি। তার মানে এখানে একটা প্রতারণার শিকারে পড়ে গেছে। প্রতারণার শিকার। আর আমার দুধের মানে এই গরুটা আনার উদ্দেশ্য ছিল যে আমার গরু দুধ কমে গেছে, আমি মানে এটা দিয়ে জানি চলতে পারি, কিন্তু আমি ওইখানে একটা প্রতারণার শিকার হয়েছি আর কি। আচ্ছা, এই যে হাট থেকে গরু কিনতে গেলে মানুষ প্রতারণার শিকার হয় আসলে, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন সেই সব ব্যবসায়ীদের যারা অসাধু? যারা অসাধু তাদের ক্ষেত্রে কি বলবো, মানুষের ঠকায় না, মানে মানুষ ঠকে যারা ব্যবসা করে তাদের তো নিজের পায়ে নিজে কুড়াল মারা। আমি যেরকম মনে করেন যে সৎভাবে যেভাবে করতেছি, কিন্তু আমি তারপরে দেখি আমার অনেক সমস্যা, অনেক বিপদ আপদ। আর যারা মানুষ ঠকে গেছে তাদের তো দেখি ভালোই লাগে। এখন বাকিটা উপরওয়ালার ইচ্ছা, এর মধ্যে তো আর আমার কিছু বলার কিছু নাই। আচ্ছা, আরেকটা জিনিস দেখতেছি যে ছোট্ট পরিসরে যে চারি রাখছেন, এগুলো আসলে কি এগুলো কি উন্নত করা যায় না একটু স্বাস্থ্য সমস্ত? হ্যাঁ, যাওয়া করা যায়। এখন তো মনে করেন যে আমার তো বাজেট নাই। আমার বর্তমান সংসারে মনে করেন আয় রোজগার ছেলে মানে 2টা ছেলে আছে, লেখাপড়া করে। বড় ছেলে ক্লাস 9-এ পড়ে,
ছোটটা টুয়ে পড়ে। এখন তাদের মনে করেন কোচিং টুচিং এইসব লেখাপড়ার খরচ মরচ দিয়ে নিজের সংসারই করে যতটুকু সম্ভব মনে করেন যে আমার হাজবেন্ডও চেষ্টা করে এই গরুর পিছনেই ব্যয় করতে। আচ্ছা, এই যে বললেন যে বাজেট নাই, আমাদের দেশের সরকার তো ছোট ক্ষুদ্র খামারি যারা তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে, সেই ক্ষেত্রে আপনারা কোনো ট্রাই করেছেন কিনা বা পেয়েছেন কিনা? না, আমরা কোনো মানে ট্রাই করছি কি, মানে এর মধ্যে মনে করেন যে 2বার 3বার আমাদের বাসায় আসছিল ওই যে সাভার থেকে পশু অধিদপ্তর থেকে লোকজন আসছিল, তো মনে করেন অনেকবার 3-4 বারই ভোটার আইডি কার্ড নিছে, সাইন নিছে, বাসায় এসে গরুর খামার দেখে গেছে, তারপরে মনে করেন কোনো উদ্যোগ ভাবে আমাদের ওরকম ভাবে কোনো সাহায্য করে নাই। কিছুদিন আগের ঘটনা একটা বলি, মানে মনে করেন যে 3বার 4বার নেওয়ার পরে এরকম আসছিল, তখন আমার হাজবেন্ড বলছিল যে আমরা তো কিছু পাই না, তাইলে আমরা দিয়া লাভ কি আমাদের, মানে এই কথাটা বলছিল। বলার পরে সে চলে গেছে। তারপরও আসছিল, আসার পরে আমি নিজে আমার ছবি উঠে নিচে আমি সাইন দিছি, আমার ভোটার আইডি কার্ডের নাম্বার সবই দিছি, কিন্তু আমার এই এলাকার মধ্যে কাউন্দি এলাকার মধ্যে মনে করেন প্রত্যেকটা বাড়ি বাড়ি জিজ্ঞেস করে দেখবেন সবাই কিন্তু এই ভাতাটা পাইছে, কিন্তু আমাকে দেয় নাই। তার কারণ বলছে আমাদের নাকি টাকার দরকার নাই। আমার হাজবেন্ড বলছে দেখে যে না আমরা তো দিলামই, এটা তো সবাই স্বাভাবিক, এটা সবাই বলবে যে না 3-4 বার করে আমরা দিছি, আমরা তো কিছু পাই না, আমাকে তো দেন না। সেই ক্ষেত্রে সরকারের প্রতি কি আবদার আছে, কি বলার আছে? সরকারের প্রতি আমার এইটাই আবদার, আমাদের মতো যারা ক্ষুদ্র মানে এই ব্যবসায়ী আছে, যারা মনে করেন যে এই গরু বাছুর পশু এগুলা যারা লালন পালন করে খাইতে চায়, সংসারে মনে করেন করতে চায়, আয় রোজগার করতে চায়, তাদের প্রতি অবশ্যই একটু জানি সরকারে দৃষ্টি দেয় নিখুঁত ভাবে। কিছু কিছু মানুষ আছে ফ্লট, যারা মনে করেন যে এলাকার এরিয়া ঘুরা মুইরা দেয়া, কিন্তু তারা কিন্তু সরকারের কাছ থেকে ঠিকই কিন্তু খাইতেছে, কিন্তু আমাদের মতো গরিব মানুষ যারা মনে করেন এরকম খামার চালায়, সংসার চালায়, পোলাপানের লেখাপড়া ভবিষ্যৎ তৈরি করতে চায়, তাদের কিন্তু সরকারে কিন্তু তারা কিন্তু কিছুই পাইতেছে না সরকার থেকে। তাহলে আমার একটাই অনুরোধ, যারাই সরকারের যখনই এইসব জিনিস এর দিকে একটু লক্ষ্য করে, তখন জানি নিখুঁতভাবে লক্ষ্য করে যে এমন মানুষ দ্বারা তারা শুধু জানে ওই সরকারের সুবিধাটা তাদের হাতেই যেন পৌঁছায় দেয়। আমার এই একটাই অনুরোধ। আমি তো এখানেই তো আমি ধরা খেয়ে গেলাম, তখন আমাকে সেখান থেকে বলা হইলো যে আপনাদের তো টাকার দরকার নাই, তাহলে এটা আমি তো আশা করছিলাম, আশা করেই তো পরবর্তীতে আবার দিছিলাম, আমি তো পাইলাম না। আমার এলাকার মধ্যে আমার নিজের ভাই পাইছে, আমার নিজের আপন বড় ভাই, সেই পাইছে টাকা, একই সাথে দিছি, কই আমার তো দিল না। কিন্তু সেই ক্ষেত্রে তাদের সাথে আর কোনো যোগাযোগ? হ্যাঁ, যোগাযোগ বলছিলাম, যোগাযোগ করার পরে তারা কি বলছিল জানেন, এটা মানে একটা দ্বন্দ্ব হিসেবে আর কি বলছিল, আমার হাজবেন্ডকে নাকি তার কাছে নত হইতে হবে। আমার হাজবেন্ড কেন নত হবে? সরকার দিয়েছে টাকা, তাদের কাজ হলো তারা পৌঁছায় দিবে আমাদের কাছে, ঘরে ঘরে পৌঁছায় দিবে। এই এলাকার মধ্যে তারা যখন মাঠকর্মী হিসেবে হাইটা যখন দেখে যখন বাড়িঘর দেখে করে যখন মানুষের টাকা পয়সা দিছে, তো তাদের উদ্যোগ ছিল কি না, সে তো বলছে যখন একবার না বলছিল, কিন্তু তারপর তো সে আমার কাছে আসছিল যে কই আমার সবাই পাইলো, আমি তো পাইলাম না। তার কি বলাটা উচিত ছিল যে না আপনার টাকা কি খুবই, সরকারের টাকা কি খুবই দরকার, তাহলে আমার কাছে আপনার নত হইতে হবে। কেন আমি তার কাছে নত হইতে যাব? টাকাটা তো সরকারের, নত হইলে আমি সরকারের কাছে নত হব যে আমি চলতে পারতেছি না, আমি করতে পারতেছি না, আমার সবাই পাচ্ছে আমি পাচ্ছি না, তাহলে আমি এটা নত হবো সরকারের কাছে, আমি তো তার কাছে নত হব না। সেই কারণে মনে করেন এই আমার একটা আর্জি, মানে যা সরকারে যদি কোনো কিছু দেয় সেটা যেন নিখুঁতভাবে পরিচালনা ভাবে সুন্দর মতো আমাদের হাতে পৌঁছায় দেয়। আমি আশা করি আপনার এই কথাগুলো সরকারের উচ্চ মহলের কানে যাবে এবং তারা সঠিকভাবে এটার পরিদর্শন করবে বা সঠিক জায়গায় সঠিকভাবে পৌঁছে দেবে, আশা করি সহযোগিতা করবে। এই যে আপনি এত বছর গরু লালন পালন করে আসলে গরু বাছুর লালন পালন থেকে কোনো আয় উন্নতি করা সম্ভব হয়েছে কিনা? হ্যাঁ, আয় উন্নতি করছি। মনে করেন যে আমার তো মনে করেন 2টা থেকে আমি মাশাআল্লাহ দিলে আমার এখন বর্তমান আছে 9টা। আবার মনে করেন আমি কিছু বিক্রি করছি, কিছু জমি জমা করছি, ছেলে মেয়েদের লেখাপড়া করেছি, স্বাভাবিকভাবে সুন্দরভাবে সংসার চালাইতেছি। আমার মনে করেন আমি কোনো সময় কারো কাছে ধার কর্জের জন্য কোনো করি না, আল্লাহ আমাকে খুব ভালোই রাখছে। তারপরে যদি আরেকটু সুযোগ সুবিধা পেতাম, আমি আমার খামারটা একটু সুন্দর করতাম, আমার গরু বাছুরের প্রতি একটু যত্নশীল হইতাম। ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা একজন সফল নারী উদ্যোক্তা খামার জীবনের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। আর সরকারের উচ্চ মহলের একটু দৃষ্টি আকর্ষণ করব যে এরকম ক্ষুদ্র খামারিদের পাশে যদি দাঁড়ায়, একটু সহযোগিতা করে, তাহলে কিন্তু এই ক্ষুদ্র খামারিরা তাদের নিজের পায়ে আরও সুন্দরভাবে দাঁড়াতে পারবে। পাশাপাশি আমাদের দেশও কিন্তু একদিন বেকারত্ব দূর হবে এবং দেশের রেমিডেন্সও বেড়ে যাবে, আয় উন্নতি হবে বা উন্নত দেশ হিসেবে গড়ে উঠবে।
তো আমরা যদি এই জায়গাগুলোতে লক্ষ্য না করি তাহলে কিন্তু কোনোদিনই আসলে আমাদের দেশ সোনার দেশ হিসেবে গড়ে উঠবে না। তো এই প্রতিবেদনটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। সামনে নতুন কোনো প্রতিবেদন পেতে হলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।